একটি সুন্দর ও সুশৃঙ্খল দিনের জন্য সকালের শুরুতেই একটি ইতিবাচক লক্ষ্য ঠিক করুন। নিজের যত্ন নিন, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। ডিজিটাল মাধ্যম থেকে কিছুটা সময় দূরে থাকার চেষ্টা করুন। সামাজিক সম্পর্কগুলো ভালো রাখুন এবং প্রতিদিন নতুন কিছু শিখুন। এই বিষয়গুলো আপনার মনকে সুন্দর ও শান্ত করবে, জীবনকে করবে আরও আনন্দময়।